যে খাবারটা এটা একটা সিট খাবারের বিকল্প খাবার এখন দেওয়া হবে ওদের সবাইকে দেওয়া হচ্ছে। দেখেন এখানে কত পিস ভাই সব মিলে? এনে আছে 200। 200, হ্যাঁ ওই যে 210 15 ওইটা এভারেজ 200 বলা চলে আর কি। সিট খাবারের বিকল্প চলতেছে, পুষ্টিকর খাবার যেটারে বলে। হ্যাঁ এই আর কি। এই 2-2.5 কতক্ষণ হলো ভাই এগুলো? 2-2.5 ঘন্টা। আমরা তো প্রায় 1.5 ঘন্টা প্লাস দেখলাম। আচ্ছা সকাল থেকে না? হ্যাঁ তোমরা তো আসো পরে। হ্যাঁ আমরা লেট করে আসছি। এই যে উড়ের যে নামছে একটা ধকল গেছে, এই যে অবশ্যই অল্প একটু খাবার দিছে। জাস্ট কোনো রকম আর কি দিয়া যাতে ওদের আর কি পুষ্টিটা থাকে শরীরে, এই আর কি। আবার মেন খাবার হচ্ছে পরে, পরে। দুপুরের পরে।